মোবাইলের সাউন্ড হঠাৎ অফ হয়ে গেছে এবং সাউন্ড কমে গেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন মোবাইলের সাউন্ড হঠাৎ বন্ধ হয়ে গেছে কিংবা অফ হয়ে গেছে, কিন্তু সেটা না। কোনো না কোনো সেটিংসের সমস্যা হয়েছে, তাই সাউন্ড বন্ধ হয়ে গেছে বা কমে গেছে। দেখবেন যে একটি ভিডিও চালু করেছেন কিন্তু সাউন্ড হচ্ছে না বা সাউন্ড কম হচ্ছে। তারপর আরেকটি সমস্যা দেখা যায়, ফোনে কথা বলতে বলতে ভলিউম কমে যায় বা কম শোনা যায়। ঠিক এরকম সমস্যাগুলো যে কারণে হয়ে থাকে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মোবাইলের সাউন্ড কমে যাওয়া এবং সাউন্ড বন্ধ হয়ে যাওয়া সমস্যার সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলের সেটিংটি ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশান রয়েছে, ওইটি আপনি খুঁজে বের করে নেবেন। এখানে অ্যাক্সেসিবিলিটি অপশানটি যদি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারে অ্যাক্সেসিবিলিটি লিখে সার্চ করবেন, তাহলে অ্যাক্সেসিবিলিটি অপশানটি চলে আসবে। দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে, আপনি উপরে অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং একটি অপশান দেখতে পাবেন। এখানে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, মোনো অডিও নামে একটি অপশান, তার পাশে একটি পেয়ে যাবেন এনেবল বাটন। এখানে যদি অন করা থাকে তাহলে আপনার মোবাইলের সাউন্ড হবে না, হঠাৎ করে সাউন্ড অফ হয়ে যাবে, সেই জন্য আপনি এটা অফ করে রাখবেন। তারপর নিচে আরেকটি অপশান দেখতে পাচ্ছেন অডিও ব্যালেন্স নামে, এখানে আপনি সাউন্ড বাড়িয়ে ও কমিয়ে নিতে পারবেন। তারপর আপনি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন সিস্টেম সেটিং, প্রত্যেকটি মোবাইলে এই সেটিংসটি থাকে, আপনি এখানে ক্লিক করবেন। সিস্টেম সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখানে ডেভেলপার অপশানটি পেয়ে যাবেন। তারপর ডেভেলপার অপশানে ক্লিক করবেন, বা আপনার মোবাইলে যেখানে ডেভেলপার অপশান থাক আপনি খুঁজে নেবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটি অপশান খুঁজে বের করে নেবেন। আমি এখানে মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি দেখতে পারবেন ডিজেবল অ্যাবসোলিউট ভলিউম, এটা যদি অন থাকে তাহলে আপনাকে অফ করতে হবে, আর এটা যদি অন হয়ে থাকে তাহলে ভলিউম ডিজেবল হয়ে থাকবে, তাই এই বাটনটি অফ করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন মোবাইলের সাউন্ড বন্ধ হয়ে গেলে কিভাবে সমাধান করবেন। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।